দরজায় কড়া নাড়ছে কোরবানির ঈদ। সারা বছর অলস সময় কাটলেও কর্মকাররা অপেক্ষায় থাকেন কোরবানি ঈদের জন্য। কোরবানির মৌসুমে ব্যবসা দিয়ে সারা বছরের উপার্জন জোটে তাদের। বছরের অন্য সময়ে দিনে 200 থেকে 250 টাকা আয় হলেও এ সময়ে আয় হতো 700 থেকে 800 টাকা। এবছর করোনায় পাল্টে গেছে কামারশালাগুলোর চিরচেনা চিত্র। যে পরিমাণ কাজ পাওয়া যাচ্ছে, কয়লা ও ইস্পাতের অভাবে বানাতে হিমশিম খাচ্ছেন কর্মকাররা। তাই পুরনো ছুরি, বটি, ধামাসান দিয়ে রাখছেন বিক্রির আশায়। অথচ এই সময়টাতে গ্রাহকের অর্ডার নিয়ে ঠিক সময়ে ডেলিভারি দিতে দোকানে বাড়তি কর্মচারী নিয়োগ দিতে হতো। একই অবস্থা জেলার বিভিন্ন এলাকাতেও। অন্যান্য বারের মতো কোরবানির মৌসুমে 3 থেকে 4 জন অতিরিক্ত লোক রাখলেও এবার নিজের ছেলে বা ভাইপো অথবা ভাগ্নেকে নিয়ে কাজ করছেন রায়পুরার অমল কর্মকার। একইভাবে নিজের ছেলেকে নিয়ে কাজ করা কাজল কর্মকার বলেন, প্রতি বছরের তুলনায় 4 ভাগের 1 ভাগও ব্যবসা নেই। গোশত কাটার সরঞ্জামের দামও আগের মতো, কিন্তু কয়লার দাম বেশি। পরিচিতরা আসলেও নতুন কোনো ক্রেতা নেই দোকানে। আগের তুলনায় এখন সচরাচর অনেক কম, তাই তো? তাহলে এই চাহিদা যদি না চলে তাহলে আপনি সংসার চালাবেন কিভাবে? কি করবেন? না তারপর মালিক চালায়, আপনি না খাই তো চাইলে। আর এটা কি আপনার বংশক্রম? তাহলে মনে হয় এরকম এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতির মুখোমুখি মনে হয় কখনো কোনো সময় হন নাই। ভালো কাজ করছি।